এই পিসিটার বিল হচ্ছে আপনার 5,999 টাকা। আচ্ছা, এই বিলটা দিয়ে ভাইয়া মূলত কি কি ধরনের কাজ করা যাবে? ফিলিংসের কাজ করতে পারবেন। আচ্ছা, আপনার যারা ট্রেডিশনাল কাজ করায় সেগুলো করতে পারবেন। আচ্ছা, কিংবা নতুন কেউ কম্পিউটার শিখতে চায় তারাও করতে পারবে। তো এটা হচ্ছে 9,999 টাকা উইদাউট মনিটর। আর ভাইয়া এই পিসি দিয়ে মূলত কি কি ধরনের কাজ করা যেতে পারে? আপনি ফিলিংসের কাজ করতে পারবেন, এডিটিং এর কাজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন। আচ্ছা, সব ধরনের কাজ করতে পারবেন। হে গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঢাকা নিউ এলিফ্যান্ট রোডের সুবাস্ত আইসিটি ভবনে। আজকে আমরা দেখব হচ্ছে পিসি বিল্ড। আর আজকে পিসি বিল্ডের স্টার্টিং প্রাইস হচ্ছে 5,999 টাকা থেকে। চমৎকার তিনটি বাজেটের পিসি বিল্ড থাকছে আজকের ভিডিওতে। আর এই মুহূর্তে আমরা আছি বাংলা কম্পিউটারে। সো বাংলা কম্পিউটার থেকে আমরা এখন সরাসরি চলে যাব আব্দুল কাদের ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছ থেকে জেনে নেব আজকের পিসি বিল্ডে কি কি থাকছে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই মিঠু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফিরছি ইন্ট্রোর পরে। শুরুতে বলেছিলাম আমরা আছি বাংলা কম্পিউটারে, আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে আব্দুল কাদের ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে মূলত আমাদের কয়টি পিসি বিল দেখাবেন? 3টি পিসির বিল দেখাবো। আচ্ছা, বাজেট কত থাকবে? বাজেট থাকবে আপনার 5,999 টাকা। ওকে। আর 9,999 টাকা। ওকে। আর 11,499 টাকা। আচ্ছা ফাইন, আমরা পিসি বিলগুলো দেখবো। তার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু জেনে নেব। বাংলা কম্পিউটার, সুবাস্ত আর্কেড, আইসিটি ভবন, শপ 218-19, লেভেল 2। ভাই ফার্স্ট আজকে আমরা কোন পিসি বিলটা দেখবো? এখন দেখবো আমরা 5,999 টাকা যে পিসিটা এটা দেখাবো। আচ্ছা, এই বিলটা কি কি থাকছে ভাই? এটা থাকতেছে আপনার হলো একটি 41 মাদারবোর্ড। আচ্ছা, এটা হচ্ছে 41 মাদারবোর্ড। হ্যাঁ। আচ্ছা, এই মাদারবোর্ডের ওয়ারেন্টি কেমন থাকবে? 1 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। ওকে। আচ্ছা, এর পাশাপাশি প্রসেসর থাকছে কোনটা? আপনারটা থাকবে আপনার ডুয়েল কোর। আচ্ছা, ডুয়েল কোরের একটা প্রসেসর থাকবে। জি। ওকে। নেক্সট থাকবে আপনার এটি হার্ড ডিস্ক 500 জিবি। আচ্ছা, একটা 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে দিচ্ছেন। ওকে। র্যাম থাকবে আমার 2 করে 4 জিবি। আচ্ছা, 2 জিবি করে আপনার হচ্ছে 4 জিবি র্যাম থাকবে। হ্যাঁ। আচ্ছা, 4 জিবি র্যাম থাকবে। ওকে। থাকবে আপনার এটি পাওয়ার সাপ্লাই। আচ্ছা, একটা পাওয়ার সাপ্লাই থাকবে। জি। আচ্ছা ভাই, এটা কত ওয়াটের? 550 ওয়াটের। আচ্ছা, 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। আর থাকতেছে আপনার এই কেসিংটা। আচ্ছা, ওকে। আর পাশে থাকবে হচ্ছে এই কেসিংটা। আমি একটু কেসিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কেসিংটা। হ্যাঁ। তো এটা হচ্ছে মোটামুটি ভালো একটা কেসিং, কারণ যারা একটু নর্মাল ইউজের জন্য নিতে চান, খারাপ না, খুব ভালো একটা কেসিং। আর এখানে কিন্তু সব পোর্টগুলো দেওয়া থাকবে। আর এই কেসিংয়ে যা যা থাকে মোটামুটি সব কিছুই থাকছে। আচ্ছা, তো এই কেসিংটার সাথে ভাই কিবোর্ড, মাউস? হ্যাঁ, কিবোর্ড থাকবে একটি V1 এর একটি কিবোর্ড থাকবে। আচ্ছা, একটা V1 এর হচ্ছে একটা কিবোর্ড থাকবে। ওকে। সাথে থাকবে একটি মাউস। আচ্ছা, সাথে থাকবে একটা মাউস। জি। ওকে। তো এই টোটাল বাজেটটা হচ্ছে আপনার 5,999 টাকা। 5,999 টাকা। মনিটর তো অ্যাড না? না, মনিটর থাকবে না। মনিটর ছাড়া এই পিসিটার বিল হচ্ছে আপনার 5,999 টাকা। আচ্ছা, এই বিলটা দিয়ে ভাইয়া মূলত কি কি ধরনের কাজ করা যাবে? ফিলিংসের কাজ করতে পারবেন। আচ্ছা, আপনার যারা ট্রেডিশনাল কাজ করায় সেগুলো করতে পারবেন। আচ্ছা, কিংবা নতুন কেউ কম্পিউটার শিখতে চায় তারাও করতে পারবে। আচ্ছা, ছোট বাচ্চাদের হাতে মোবাইল না দিয়ে তারা যদি কম্পিউটার ধরে দেয় তাহলে আরো ভালো। আরো ভালো। হ্যাঁ। ওকে। সো কেউ যদি বিগিনার স্টার্ট করতে চায় অথবা অফিসিয়াল ছোটখাটো কাজ করতে চায় তাদের জন্য মূলত এই 5,999 টাকা এই বাজেটের পিসিটা। জি। আচ্ছা, এর সাথে যদি কেউ মনিটর নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে প্রাইস? সেক্ষেত্রে মনিটরের প্রাইস যদি বর্তমানে এখন আসলে আপনার 3500 টাকা। এটা কত ইঞ্চি ভাই? 17 ইঞ্চি মনিটর। 17 ইঞ্চি 3500 টাকা। 3500 টাকা। যদি 19 ইঞ্চি নেয় তাহলে 5,200 টাকা। আচ্ছা, এগুলো কি ব্র্যান্ডের? আপনার 17 ইঞ্চি আপনার স্টারসনিক বা ইসোনিক বা রিলাইসিস। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে। আচ্ছা, আর এই পিসি গুলোর কি ওয়ারেন্টি কেমন দিবেন আপনারা? 1 বছর ওয়ারেন্টি থাকবে। ফুল পিসির 1 বছর ওয়ারেন্টি থাকবে। যখন কুরিয়ারে পাঠাবেন তখন কি ফুল পিসি রেডি করে পাঠান নাকি? একদম উইন্ডোজ দিয়ে আমরা রেডি করে পাঠিয়ে দেব, ওনারা শুধু মাত্র লাগিয়ে ইউজ করতে পারবে। আচ্ছা, নেক্সট আমরা কোন পিসি বিলটা দেখব মূলত? এটা দেখব আপনার 9,999 টাকার পিসি। আচ্ছা, 9,999 টাকা। ওকে। তো এটাতে মূলত কি কি থাকছে? এটা থাকছে আপনার 61 মাদারবোর্ড। আচ্ছা, এটা হচ্ছে 61 মাদারবোর্ড। একটা মাদারবোর্ড যেটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। 1 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ফাইন। আর সাথে থাকবে আপনার i3 সেকেন্ড জেন প্রসেসর। আচ্ছা, i3 হচ্ছে সেকেন্ড জেনের প্রসেসর। হ্যাঁ। ওকে। আর সাথে থাকবে আপনার এটি দুটি RAM 2 করে 4 জিবি। আচ্ছা, 2 জিবি 4 জিবি RAM থাকবে। হ্যাঁ। আচ্ছা, আর থাকতেছে আপনার এটি 500 জিবি হার্ড ডিস্ক। 500 জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ। ওকে।
আর সাথে থাকবে আপনার এটি পাওয়ার সাপ্লাই, আচ্ছা এটা কি 550 ওয়াট? 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, ওকে। আর থাকতেছে আপনার এটি কেসিং। আচ্ছা এই কেসিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। কেসিংটা যেহেতু এগুলো হচ্ছে বাজেট পিসি, সো কেসিংগুলো কিন্তু দেখতে মোটামুটি ভালোই আছে, খারাপ না, সুন্দর সুন্দর কেসিং। তো এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি ভাই কেউ RGB কেসিং নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে? সেক্ষেত্রে তারা কেসিং এর চয়েসের উপর ডিপেন্ড করবে, হয়তো 2000 টাকা অ্যাড হতে পারে, 1500 টাকা অ্যাড হতে পারে। আচ্ছা আর সাথে থাকবে আপনার এটি কিবোর্ড থাকবে। আচ্ছা এটা কিবোর্ড মাউস থাকবে, এটা কি V1 এর? V1 এর একটি কিবোর্ড। আচ্ছা এটা মাউস, ওকে। তো এটা হচ্ছে 9999 টাকা উইদাউট মনিটর। মনিটরের প্রাইসগুলো আমরা আগেই বলে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন, ওকে। আর ভাইয়া এই পিসি দিয়ে মূলত কি কি ধরনের কাজ করা যেতে পারে? আপনি ফিলিংস এর কাজ করতে পারবেন, এডিটিং এর কাজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন। আচ্ছা সব ধরনের কাজ করা যাবে। আর ভাই কেউ যদি আপডেট করতে চায় বা কাস্টমাইজ করতে চায় সেগুলো তো পসিবল? অবশ্যই করতে পারবে। আচ্ছা অবশ্যই করতে পারবে, সেক্ষেত্রে এক্সট্রা কিছু টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ আচ্ছা ওকে ওকে। দেখতে দেখতে আমরা দুটি পিসি বিল্ড দেখলাম, তো আমরা নেক্সট কত যে বিলটা দেখবো এটার বাজেটটা কেমন ভাই? এটা হচ্ছে আপনার 11499 টাকা। 11499 টাকা, আচ্ছা ফাইন। এটাতে কি কি থাকছে? এটা থাকবে আপনার 81 মাদারবোর্ড। আচ্ছা 81 একটা মাদারবোর্ড থাকবে। আচ্ছা ফাইন, ওকে। যার ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 ইয়ার। 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। আচ্ছা। আর থাকতেছে আপনার একটি প্রসেসর i3 4th জেনারেশন। এটা হচ্ছে i3 একটা প্রসেসর থাকবে 4th জেনের। আচ্ছা ওকে। আর থাকতেছে আপনার এটি 500 জিবি হার্ড ডিস্ক। 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে। নেক্সট হচ্ছে আপনার এটি র‍্যাম থাকবে 4 জিবি। আচ্ছা এটার একটা 4 জিবি র‍্যাম থাকবে। আচ্ছা। আর থাকতেছে আপনার এটি পাওয়ার সাপ্লাই। আচ্ছা একটা পাওয়ার সাপ্লাই থাকবে 550 ওয়াটের। আচ্ছা ফাইন। আর থাকতেছে আপনার এটি কেসিং। আচ্ছা এই কেসিংটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই কেসিংটা কিন্তু আপনার এই বাজেটের সাথে থাকছে। হ্যাঁ। আর কেসিংগুলো নর্মাল ইউজের জন্য আমি বলবো ভালো, খারাপ না, আর দেখতে কিন্তু খুব সুন্দর। তো এর সাথে কি কিবোর্ড মাউস অ্যাড থাকছে ভাই? অবশ্যই থাকবে, একটি কিবোর্ড থাকবে। আচ্ছা এটা কিবোর্ড মাউস অ্যাড থাকবে। আর থাকবে একটি মাউস। আচ্ছা ওকে, এই যে কিবোর্ড মাউসটা অ্যাড থাকবে, চমৎকার। ওকে এটার বাজেট হচ্ছে 11499 টাকা। 499 টাকা। তো এই যে কেউ চাইলে কিন্তু আপনারা আপগ্রেড করতে পারবেন, মানে কাস্টমাইজ করতে পারবেন এবং যদি ঢাকা বাইরে কেউ চায় অবশ্যই তারা আমাদেরকে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবে এবং 1000 টাকা বিকাশ করবে, আমরা অবশ্যই তাদের ঠিকানা পাঠিয়ে দেবো, পরের দিন তারা মালটা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ফাইন। আর যদি ভাইয়া কেউ যদি জানতে চায় অনেকে যে ভাই আপনার দোকানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত পিসি বিল্ড করা যাবে, এরকম কোনো আছে? আমাদের সর্বনিম্ন বাজেটটি হচ্ছে আমরা 5999 টাকা এখান থেকে শুরু করে উনি যা চাইবে ইনশাআল্লাহ আমরা তা করতে পারবো। 1,50,000 টাকা চাইলে পিসি বিল্ড করা যাবে। আচ্ছা আচ্ছা ওকে চমৎকার। এবং সাথে পাচ্ছেন আমাদের এখানে ল্যাপটপও পাচ্ছেন কমের মধ্যে। আচ্ছা ল্যাপটপও পাওয়া যাচ্ছে। আচ্ছা ভাইয়া তো এগুলোর সাথে ওয়ারেন্টি 1 বছর করে? 1 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। আচ্ছা ফাইন। তো লাস্ট হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা ভাই আরেকবার বলে দেন। বাংলা কম্পিউটার, সুবাস্তু আর্কেড, শপ 218-19 লেভেল 2, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ভিউয়ার্স আপনারা তো দেখে নিলেন বাংলা কম্পিউটারের পক্ষ থেকে আজকে 3টি মডেলের পিসি বিল্ড। সো অ্যাকচুয়ালি মানুষের কাজের উপর ডিপেন্ড করে কিন্তু পিসিগুলো বিল্ড করে থাকেন। সো আমরা জাস্ট আপনাদেরকে কিছু কোটেশন দিয়ে থাকি, আপনার বাজেট এবং কাজ দুটোর উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো বাজেটে পিসিগুলো বিল্ড করতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে ফেসবুকে দেখলেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।